আমরা আজকে এসেছি একটা ফার্মে। সামনে কোরবানি ঈদ আসছে, তো কোরবানি দেবার জন্য প্ল্যান করেছি যে এই ফার্ম থেকে আমরা একটা গরু কিনবো। তো এই জন্যই আজকে এসেছি গরু দেখার জন্য। এখানে যেটা হয় দেশের বাইরে ওই সেম আপনার ফার্ম থেকে গরু কিনে এখানে স্লটার হাউস আছে, সেখানে গরুটা জবাই দেওয়া হয়। তারপরে এখান থেকে তারা বিভিন্ন মিটগুলো প্রসেস করে আমাদেরকে দিয়ে দেয়। তো সেই জন্যই এখানে আসা যে আমরা গরুটা গিয়ে চুজ করে ওটাকে বুকিং দিয়ে যাব, কারণ দেখা যায় যে যেদিন কোরবানি করার জন্য আসা হয় সেদিন পাওয়া যায় না, সাফিসিয়েন্ট গরু সাপ্লাই হয়তো শেষ হয়ে যেতে পারে, এরকমও অনেক সময় হয়েছে। তো এরকম যাতে না হয় এই জন্যই আগে থেকেই গরু বুকিং দিয়ে যাওয়া আর কি। তো সামনে এই যে দেখা যাচ্ছে গরুগুলোকে ছেড়ে দিয়ে রাখা হয়েছে। অনেকগুলো গরু এখান থেকে আমরা নিজেরা পছন্দ করে গরু বুকিং দিয়ে যাব। তারপরে যেদিন কোরবানিদের দিনে এসে সকালে এসে আমরা গরুটা এখানে জবাই করে নিয়ে কোরবানি দিব আর কি। যাচ্ছি গরু দেখার জন্য। এখানে দেখে আমাদেরকে পছন্দ করতে হবে যে আমরা কোন গরুটা নিতে চাই। So all these are available? All these are available for sale? I'm sorry? Three of them are already taken. Three of them already taken. Great big black one, 39. Wait a minute, you might step outside. Yeah, sure. We're gonna bring them to you. I'm gonna walk them to you. Get in there. Okay. Quiet. I'm here with you. I want you quiet. No. These 4 black ones right there. Yeah. 2 small ones, number 60, and this great big one. And 20 days. What about that black and gray one? Yeah. যাচ্ছি গরু দেখার জন্য। এখানে দেখে আমাদেরকে পছন্দ করতে হবে যে আমরা কোন গরুটা নিতে চাই। So all these are available? All these are available for sale? I'm sorry? Three of them are already taken. Three of them already taken. Great big black one, 39. Wait a minute, you might step outside. Yeah, sure. We're gonna bring them to you. I'm gonna walk them to you. Get in there. Okay. Quiet. I'm here with you. I want you quiet. No. These 4 black ones right there. Yeah. 2 small ones, number 60, and this great big one. And 20 days. What about that black and gray one? Yeah. Animal.
কিছু বলেন। কোনটা পছন্দ হয়েছে ভাবি? যেটা পছন্দ হচ্ছে ওটাতে পাচ্ছি না। ট্রেনের জানি কি প্রবলেম? 14 মাসের বয়স, 14 মাস বয়স। এই যে এটা দিস ইজ গুড, আই থিংক দিস ইজ গুড। হ্যাঁ, এইটা একটু পছন্দ হচ্ছে। এই গরুটা, যে গরুটা আমরা দেখাচ্ছি এখন আমি, এটাও ভালো আছে কিন্তু। না না, এটা কাটমার্কটা না, এটা ভালো আছে মিঠু। Okay. মিঠু দুইটাই জিগা, এটা আর 14 মাস দুইটাই। They're 1,000 pounds. Sir, would you be able to push it from there so that we can have a better look? মিঠু একটু সরো তো। আমার কিন্তু ব্ল্যাকটাই পছন্দ হয়। শোন না একটু দে না এই দাঁড়া বাড়িতে চলবে। আই রাতুন ধরতে আছে। মাম্মা একটা কাজ করিস। যা যাও খাও দিও। What's the noise? কুকুরকু। There's no way. জানি Danny. এটা একটু হারগিলা মনে হয়, এটা একটু মুসলমান মনে হয়। Oh my god. ওরে বাবা, দেখিয়ে না কাছে কেন? এটা খারাপ না কিন্তু, একটু ভালো আছে। খারাপ না। দেখো ভাবি, দেখে মনে হচ্ছে হ্যাঁ, বেশ শক্ত, কাছাকাছি আসলে ভালো অত লাগছে। ঝুলা। ভাবি আমার একটা মুরগি নাও হ্যাঁ নালে কিছু জানো না। টেম্পারেচার এত হাই বাহিরে আজকে, 92 ডিগ্রি ফারেনহাইট। আর এখানে দেখেন হাঁসগুলো বসে আছে এমনভাবে, মনে হয় যে ওদের অনেক পানি পিপাসা লেগেছে। চুপচাপ ঘাসের উপরে কীভাবে বসে আছে, আর মুখটা জানি কেমন করছে, জানি না কী কারণে। হয়তো ওরা খাওয়া দাওয়া করছে বা রেস্ট নিচ্ছে, নাকি পানির জন্য এমন করছে, বোঝা মুশকিল।